বিউটিশিয়ান টিপসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, পেঁয়াজের সাহায্যে চিরতরে মুখের ছোট ছোট কালো তিল দূর করবেন যেভাবে, আসুন দেখে নেই। অনেক সময় মুখে ছোট ছোট কালো তিল দেখা যায়, এক সময় এটি স্থায়ী হয়ে যায় এবং ত্বকে দাগের মতো মনে হয়। এই সমস্যার সমাধান করতে পারেন ঘরোয়া উপায়ে। হোম রেমেডি হ্যাক্স ওয়েবসাইটে একটি প্রাকৃতিক উপাদানের পরামর্শ দেওয়া হয়েছে যা ত্বকের তিল দূর করতে বেশ কার্যকর। পেঁয়াজ, প্রথমে একটি পেঁয়াজ ব্লেন্ড করে রস বের করে নিন। একটি তুলার বলে এই রস নিয়ে তিলের উপর লাগান, 20 মিনিট পর পানি দিয়ে ধুয়ে ফেলুন। এই উপাদানটি অনেক দ্রুত মুখের তিল দূর করতে সাহায্য করে। পেঁয়াজের রসের সঙ্গে মধু মিশিয়েও লাগাতে পারেন। লেবু রস, ত্বকের অনাকাঙ্ক্ষিত কালো ছোট ছোট তিল দূর করতে লেবু রস খুবই উপকারী। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে যা এই সমস্যা সহজেই সমাধান করে। একটি তুলার বলে লেবু রস নিয়ে তিলের উপর লাগান, শুকিয়ে গেলে পানি দিয়ে ধুয়ে ফেলুন। টানা 2 সপ্তাহ প্রতিদিন এই উপাদানটি ব্যবহার করুন, দেখবেন তিল একেবারেই দূর হয়ে যাবে। ওটোমিল, ওটোমিল প্রাকৃতিক স্ক্রাবার হিসেবে বেশ কার্যকর। ওটোমিল গুঁড়ো করে এর সঙ্গে 3 টেবিল চামচ লেবু রস মিশিয়ে ঘন মিশ্রণ তৈরি করুন। এই প্যাক দিয়ে মুখে 5 মিনিট ম্যাসাজ করুন। এবার 10 মিনিট অপেক্ষা করুন। সপ্তাহে অন্তত 2 বার ত্বকের ওটোমিল দিয়ে স্ক্রাবিং করুন। অন্তত টানা 4 সপ্তাহ এই স্ক্রাব ব্যবহার করুন। আলু, আলু ভালো করে ব্লেন্ড করে এর সঙ্গে মধু মিশিয়ে প্যাক তৈরি করুন। এই প্যাক মুখে লাগিয়ে 20 মিনিট অপেক্ষা করুন, শুকিয়ে গেলে পানি দিয়ে ধুয়ে ফেলুন। এই প্যাক টানা কয়েকদিন ব্যবহার করুন, দেখবেন মুখের তিল একেবারেই দূর হয়ে যাবে। টক দই, পুরো মুখে টক দই লাগিয়ে 20 মিনিট অপেক্ষা করুন। এবার পানি দিয়ে ধুয়ে ফেলুন। টানা 4 সপ্তাহ প্রতিদিন 2 বার টক দই মুখে লাগান, দেখবেন আপনার ত্বকের তিল দূর হওয়ার পাশাপাশি ত্বক উজ্জ্বলও হবে। বিউটিশিয়ান টিপসগুলো অনুসরণ করুন এবং নিজে নিজেই এর সুফল ভোগ করুন। আপনি আপনার নিজের ত্বকের যত্ন সহ আরও বিভিন্ন বিষয়ে টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।